নমস্কার জনগণ, গুড মর্নিং। তো আজ হলো 90 ডেজের ডে 5 বাইক মেনটেন্যান্সে। চলো বাইকটা মেনটেন্স করা যাক এবং গাড়িটাকে দেখি। মেনটেন্স করানোর কিছু নেই, হয়তো আমার চেনটা লিফট করতে হবে বা চেনটা ক্লিন করতে হবে, এটুকুনি আমি জানি। বাকি এয়ার ফিল্টার সব চেঞ্জ কাল পরশুর মধ্যে করাবো। এখন খালি এই চেনটা ক্লিন করাবো আর গাড়িটাকে মুছে দেবো। চলো ভাই, গাড়ি পুরো পরিষ্কার আছে, হালকা নোংরা আছে, গাড়িটাকে মুছতে হবে আর চেনটাকে লুপ করতে হবে, আর কিছুই নয়। ঠিক আছে, তো চলো চেনটাকে লিফট করা যাক। তো চলো ভাই, গাড়ি মোছা হয়ে গেছে, এবারে চেনটা একটু পরিষ্কার করাও হয়ে গেছে। তো জাস্ট লুপ দিয়ে দিচ্ছি, লুপ দেওয়ার পরে গাড়ি পুরো পরিষ্কার করে দেবো। আর একবার মুছে লিপ দিচ্ছি যাতে চেনটা একটু ঢিলে থাকে এবং ড্রাই যাতে না থাকে চেনটার, এই জন্য লিপটা দেওয়া আর চেনটা পরিষ্কার করে। কেন গাড়ির মেন পার্ট হলো চেন, চেন না পরিষ্কার থাকলে গাড়ি টানবেও না। তো ভাই গাড়ি পুরো মুছে চেন লিপ করে এই হলো গাড়ির লোক, পুরো পরিষ্কার করা গেলো। তো আজকে ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। থ্যাংক ইউ, টাটা।